কিসের জন্য এটা? দাও আমি চালিয়ে দেই মাম্মি। জি আব্বু। দাও আমি চালিয়ে দে মাম্মি, চালিয়ে দে। দাঁড়াও, কোন দিক দিয়ে যেন চালালো, দাঁড়া দেখি বাবা, দেখতে পাচ্ছে। এই যে মজার না? একেবারে অরিজিনালের মতো না, অনেকটা পার্সিয়ান দেখা যাচ্ছে না। ভালো দাঁড়ালো, দুজনের পায়ের উপরে আছে। কি জানি, চালাতে হবে সেন্সর তো, আমাকে চালিয়ে দেখালো তো। দেখে আমাকে দাও, তোমরা চালাওনি। Meow, meow.